হাই এভরিওয়ান, আজকে আমি চিচিঙ্গা ভাজি নিয়ে চলে এলাম। এখানে আমি হাফ কেজি চিচিঙ্গা সুন্দর করে কুচি কুচি করে ধুয়ে নিয়ে স্ট্রেনারে ঝরিয়ে রেখেছি। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। একটা কড়াইয়ে কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। তেলটা সামান্য গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপ। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। আর কিছু চিলি ফ্লেক্স দিয়ে দেব। পেঁয়াজ আর শুকনো মরিচটা সুন্দর করে তেলে ভেজে নিব। ভাজা হয়ে আসলে আমি এখানে ডিম অ্যাড করে দিচ্ছি। ডিমটা সুন্দর করে নেড়ে চেড়ে আমি এখানে স্ক্রাম্বল করে নিব। ডিম গরম অবস্থায় ঘন ঘন নেড়ে সুন্দর করে স্ক্রাম্বল করে নিলে এটা সুন্দর করে কুচি কুচি হয়। আর এখানে আমি ডিমের জন্য স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ঘন ঘন নেড়ে স্ক্রাম্বল না করলে ডিমটা দলা পেকে যায়। ডিমটা অলমোস্ট স্ক্রাম্বল করা হয়ে গেছে। আমি এখন পেঁয়াজটার সাথে সুন্দর করে মিক্স করে নিব। ডিমটা অলমোস্ট ভাজা হয়ে আসছে। আমি এখানে চিচিঙ্গা কুচিগুলো অ্যাড করে দিব। তারপর সুন্দর করে মিক্স করে দিব ডিমের সাথে। ভাজিটা আমি হাই ফ্লেমে করছি। সবজি যত দ্রুত রান্না করা যায় ততই ভালো। এর পুষ্টিগুণ ঠিকঠাক থাকে আর টেস্টটাও ভালো থাকে। সবজি যদি বেশি ওভারকুক করা হয় তাহলে এটা খেতেও খুব একটা ভালো লাগে না, আর এর পুষ্টিটাও প্রপারলি পাওয়া যায় না। আমি একদম হাই ফ্লেমে 5-7 মিনিটের মতো আমি নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আর একদম ফাইনলি চপ করে নিয়েছি, খুবই পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা খুবই দ্রুত হয়ে যাবে। আমি এখানে চিচিঙ্গার জন্য লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। নেড়ে চেড়ে লবণটা মিক্স করে নিচ্ছি। একদম সিম্পল অ্যান্ড ইজি ডিমের চিচিঙ্গা ভাজি, খুবই সহজ আর এটা খুবই টেস্টি হয় খেতে। এখানে আমার সবজি থেকে কিছুটা পানি ছেড়ে আসছে, পানিটাও শুকিয়ে যাবে যেহেতু চুলাটা এখনো হাই ফ্লেমে আছে। এই তো আমার ভাজি ডান, পানি শুকিয়ে গেছে, সুন্দর হয়েছে, একদম ঝরঝরা হয়েছে ভাজিটা। থ্যাংক ইউ সো মাচ আমার ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব মাই চ্যানেল প্লিজ।